মা যখন বাড়িতে থাকে না তখন সবারই একটু স্পেশাল ম্যাগি খেতে ইচ্ছা করে, আমারও ইচ্ছা করলো। তো চলুন আমি স্পেশাল ম্যাগি বানিয়ে নিই। প্রথমে এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা, তার সঙ্গে রসুন, টমেটো আর পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো, কেচাপ আর মেয়োনিজ এখানে অ্যাড করে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো গরম জল। আমি এখানে বড় প্যাকেটের 2 প্যাকেট ম্যাগি ইউজ করছি, ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে বড়ও রাখতে পারেন। তারপর আবারও গরম জল দিচ্ছি, তারপর আর একটা ম্যাগি মশলা আর মিক্সড হার্বস, তারপরে অরিগ্যানো দিতে পারেন আপনারা। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন। সবার শেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা আর মোজরেলা চিজ। তারপর গরম গরম সার্ভ করুন। আজকের রেসিপিটি এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। ওকে, বাই।